ঝড় বৃষ্টি ও তৃণমূল বিজেপি সংঘর্ষে পঞ্চম দফার ভোট বনগাঁয়। পঞ্চম দফায় সকাল থেকেই নির্বিঘ্নে ভোট হচ্ছিল বনগাঁ লোকসভা কেন্দ্রে। হঠাৎই প্রবল জোরে হাওয়া বইতে থাকে, শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। মুহূর্তের মধ্যে ভেঙে পড়ে বাগদার মোশরমপুর ভোট কেন্দ্রের আশেপাশের একাধিক অস্থায়ী ছাউনি ও রাজনৈতিক দলের অস্থায়ী ক্যাম্পগুলি। আতঙ্কিত হয়ে পড়েন ভোটাররা, মাথা বাঁচাতে ছুটে পালানোর চেষ্টা করেন তারা। এরপর স্বরূপনগর বিধানসভার বালতি নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের নবাবকাঠি 127 নম্বর বুথে বিজেপি সমর্থকদের মারধরের অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এদিন সকালে বেশ কিছু বিজেপি সমর্থকরা ভোট দিতে যায়। সেই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বেধড়ক মারধর করে। ঘটনায় এক মহিলা সহ 3 জন গুরুতর আহত হয়, তাদের মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয় পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় সারাপুল গ্রামীণ হাসপাতালে। এরপর আহত বিজেপি কর্মীদের বাড়িতে আসলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। পরিবার সদস্যদের সঙ্গে কথা বলেন, তাদের পাশে থাকার আশ্বাস দেন এবং তাদের নিরাপত্তারও আশ্বাস দেন। আমার মনে হয়েছে যে এখানে টিএমসির মাধ্যমে উগ্রপন্থী পয়দা হচ্ছে, যে কোনোভাবেই এদেরকে দমন করা উচিত, নালে দেশের জন্য দশের জন্য এরা খারাপ। শুধু ভোট নয়, এখানে বিভিন্ন টাইপের দুর্নীতি, বিভিন্ন টাইপের যে পাচার, এই লোকগুলোর মাধ্যমেই সংগঠিত হয়, যারা একত্রিত হয়ে আজকে এদের উপরে অ্যাটাক করেছে। আমি ধিক্কার জানাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে কৌশল, এই নীতিকে। এবং স্থানীয় কিছু কিছু নেতা আছে, আমি এখন নাম বলবো না, তাদের প্রতিও আগামী দিনে অ্যাকশন নেওয়া হবে। এই কেন্দ্রে ছাপ্পা ভোট দেওয়ারও অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। কাটাগঞ্জ গোকুলপুর আদর্শ শিক্ষায়তন হাই স্কুলের 271 নম্বর বুথে ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বুথে এসে পৌঁছান বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তোলেন শান্তনু। বেলা গড়াতেই উত্তপ্ত হয়ে ওঠে বনগাঁ লোকসভা। নদিয়ার কল্যাণী বিধানসভার গয়েশপুরের 245 নম্বর বুথে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ তোলেন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। ঘটনায় বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। তৃণমূল কর্মী সমর্থকদের অভিযোগ, তারা এলাকাতেই বসেছিলেন, তখন একজন পুলিশ আধিকারিক এবং বেশ কিছু কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তাদের উপর অতর্কিতে হামলা চালায়, যার জেরে আহত হয়েছেন বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেস কর্মী। যদিও পরবর্তীতে তুলে নেন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।